আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে। তো আমাদের কাছে কেমন টাইপ জেনারেটর রয়েছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের ধারণা দিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আমাদের কাছে যে জেনারেটরগুলো রয়েছে, আপনাদের যাদের সাউন্ডের অনেক সমস্যা হয়, আপনারা জানেন যে জেনারেটরের মেজর একটা সমস্যা কিন্তু সাউন্ডের সমস্যা। তো সেই জন্য আমাদের কাছে কিন্তু সুপার সাইলেন্ট একটি জেনারেটর রয়েছে যে একদমই স্মুথ সাউন্ডের মধ্যে। সেটা হচ্ছে, আমি যদি আপনাদের দেখাই যে এগুলো যে বক্স করা আছে, এগুলো হচ্ছে ইনভার্টার টাইপ জেনারেটর। এগুলো আমাদের কাছে 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 10 কিলোর উপরে ইনভার্টার টাইপ জেনারেটর হয় না। তো এই জেনারেটরগুলো আপনারা আপনাদের বাসা বাড়ি এবং অফিস বা আপনাদের যাদের রেস্টুরেন্ট বা আপনাদের হসপিটাল রয়েছে যে 2টা প্লাট বা 3টা প্লাট, এরকম জায়গার জন্য এই জেনারেটরগুলো খুবই সুইটেবল। আপনারা এই জেনারেটরগুলো আমাদের থেকে নিতে পারেন 10 কিলো পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে কিন্তু অরিজিনাল হুন্ডা রয়েছে ইপি মডেলের, এটাও কিন্তু অরিজিনাল হুন্ডা জাপানিজ। তো আপনারা এটাও আমাদের কাছে নিতে পারেন। এটা অ্যাসেম্বলি করা হচ্ছে চায়না থেকে, কিন্তু অরিজিনাল হুন্ডা কোম্পানি। তো এটাও আমাদের কাছে নিতে পারেন। এটার সাথে আমাদের 1 বছরের ডাইরেক্ট গ্যারান্টি আছে পার্ট সহ, এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের প্রত্যেকটা জেনারেটরের সাথে কিন্তু আপনারা লোডিং আনলোডিং ট্রান্সপোর্ট A to Z কমপ্লিট করে আপনার যে জায়গায় জেনারেটরটি চলবে সেই জায়গায় কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এর মধ্যে আপনাদের কোনো কষ্ট থাকবে না। সেই ক্ষেত্রে হুন্ডা জেনারেটর আমাদের কাছে রয়েছে, এবং অরিজিনাল হুন্দাই কোরিয়ান জেনারেটর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল হুন্দাই কোরিয়ান। এগুলোর লংজিভিটি অনেক বেশি। একটা জেনারেটর যদি আপনি এগুলোর মধ্যে নেন, হুন্দাই কোরিয়ান পেট্রোলের মধ্যে আমাদের কাছে 2 কিলো থেকে 12 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, এবং হুন্ডা অরিজিনাল যে হুন্ডা জেনারেটর রয়েছে সেটা আমাদের কাছে রয়েছে 2 কিলো থেকে 15 কিলো পর্যন্ত। আপনারা আমাদের কাছে কম বাজেটের মধ্যে, যাদের বাজেট কম তারা আমাদের কাছে এই যে টাইগার কোম্পানির জেনারেটর রয়েছে, এগুলো যাদের বাজেট কম তারা আমাদের থেকে নিতে পারেন। এই যে আপনারা এই সিরিজের মালগুলো দেখতেছেন, এই জেনারেটরগুলো আমাদের কাছে 2 কিলো থেকে 8 কিলো পর্যন্ত রয়েছে। এগুলো কিন্তু হুন্দাই চায়না জেনারেটর, এবং আমাদের কাছে কিন্তু স্যালো জেনারেটরও রয়েছে। এগুলো হচ্ছে আপনার গ্রামগঞ্জে এই জেনারেটরগুলো বেশি চলে, যেখানে শব্দের কোনো সমস্যা হয় না। এই জেনারেটরগুলো আমাদের কাছে রয়েছে 5 কিলো থেকে 30 কিলো পর্যন্ত। এই জেনারেটরগুলো বাদে যাদের বক্স টাইপ জেনারেটর লাগবে, ক্যানোপি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যানোপি জেনারেটর, এগুলো আমাদের শোরুমে এখানে ডিসপ্লে করা আছে। ছোট সাইজের এবং বড় সাইজের জেনারেটরও আছে আমাদের কাছে। ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত ক্যানোপি টাইপ জেনারেটর রয়েছে, এবং 24 কিলো থেকে 500 কিলো পর্যন্ত ওপেন টাইপ জেনারেটর রয়েছে। আপনাদের যাদের অ্যাপার্টমেন্টের জন্য, বড় 10 তলা বিল্ডিংয়ের জন্য, লিফটের জন্য, বা আপনাদের যাদের হসপিটালের জন্য জেনারেটর প্রয়োজন হবে, সেই জেনারেটরগুলো আমরা প্রোভাইড করতে পারবো। আমাদের এই জেনারেটরগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, যেমন রিকার্ডো সিরিজের জেনারেটর রয়েছে আমাদের কাছে, হুন্দাই সিরিজের জেনারেটর রয়েছে, এবং পার্কিন্স জেনারেটর রয়েছে, কামিং জেনারেটর রয়েছে। বর্তমান সময় আমাদের কাছে এই জেনারেটরগুলো রয়েছে ক্যানোপি এবং ওপেন টাইপ। আপনারা যদি যাদের প্রয়োজন হবে, আপনারা আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের শোরুমে এসে গোডাউনে গিয়ে জেনারেটর দেখে শুনে বুঝে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আইনাল ভাই কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আইনাল ভাই, আপনার যে বাতিঘর যে প্রতিষ্ঠান, শুধু আপনারা জেনারেটর বিক্রি করে থাকেন, বিভিন্ন ধরনের জেনারেটর আপনার কাছে আছে আমরা দেখলাম। তো আপনাদের কাছ থেকে জেনারেটর নিলে একটা কাস্টমার কি কি সার্ভিস পাবে? আসলে আমাদের কাছে কিছু জেনারেটর আছে, মানে সার্ভিস খুবই ভালো সিস্টেম। আবার কিছু জেনারেটর আছে যেমন কোয়ালিটি বুঝে আমাদের সার্ভিসটা হয়। আচ্ছা, যেমন আমাদের হুন্ডা যেটি জাপানি আছে, এগুলি আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি হয়, এবং 1 বছরের গ্যারান্টি হয়, রিপ্লেস গ্যারান্টি যারে বলে। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা নিয়ে পৌঁছায় ফিটিং করে দিব। এটা হলো হুন্ডার বেলা, জাপানির বেলা। আবার যেটি আপনার কোরিয়াও আছে, সেটা সেম গ্যারান্টি, সেম ওয়ারেন্টি। কিন্তু চাইনিজ যেগুলি আমাদের কম দামের ভিতরে আছে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে, এগুলি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এবং কয়েকটা ওয়ারেন্টি আসে, কিন্তু এটা নিয়ে আসতে হয়। মানে এক একটা কোম্পানি এক একটা মডেলের, কিন্তু কোয়ালিটি ফুলটি নিলে যেটি ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটি, ওগুলি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। আচ্ছা, তো ধরেন একটা জেনারেটর একটা ডিস্ট্রিক্ট থেকে একজন নিল, ধরেন কথার কথা সিলেট থেকে একটা জেনারেটর নিল, সেক্ষেত্রে আপনাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, ওনার সমস্যা সেটা কতদিনের মধ্যে আপনারা সার্ভিসগুলো দিয়ে থাকেন? আসলে আমাদের যখন তারা কল করে, জেনারেটর একটা ইমার্জেন্সি জিনিস, জি, কিন্তু আমরা 24 আওয়ার 24 ঘন্টার মধ্যে মালটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করি। এবং কোনো সমস্যা হলেও 24 আওয়ারের মধ্যে আমাদের লোক বাংলাদেশের যে কোনো জায়গায় যায় কাজ করে দিয়ে আসবে, এবং আজকা ফোন দিলে আজকার মধ্যেই যাবে। অথবা আপনি যদি রাত্রে ফোন দেন, অথবা রাত্রে ফোন দিলে, অথবা আমাদের এখানে এরকম টাইম আছে যে রাত হয়ে গেছে সকালে, বা সকালে ফোন দিলে সন্ধ্যা, এরকম একটা টাইম নিয়ে মানে 24 ঘন্টার মধ্যে বরঞ্চ আমাদের লোক এখান থেকে রওনা দিবে।
যায়া কাজটা করে বুঝাই দিয়ে আসবে, শুধু আমাদের শুধু কনভেস্টটা তাদের পে করতে হবে, এছাড়া আর কোনো কিছু পে করতে হবে না। আচ্ছা, তো মোটামুটি আপনারা খুব সুন্দরভাবে সার্ভিসগুলো দিয়ে থাকেন। আসলেও আমাদের সার্ভিসটা দিয়ে আমাদের বাংলাদেশের এই 64টা জেলার মধ্যে আমাদের বাতিঘরের একটা নাম আছে, এবং আমরা ওখানেই জেনারেটরগুলি দিই বিভিন্ন বাংলাদেশের সবখানে, এবং যারা বড় বড় অ্যাপার্টমেন্টের কাজও করে, যারা টেন্ডারের কাজও করে, আমরা বিভিন্ন জায়গায় জেনারেটরগুলি দিই। কিন্তু আমাদের আশা করি যে বাংলাদেশের মধ্যে জেনারেটরের মধ্যে একমাত্র এই বাতিঘর জেনারেটরেই নবপুরের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে আশা করি মনে হয় যে আমরা অনেক সেল করতে পারি। আমাদের ঠিকানা হচ্ছে, আপনারা নবাবপুর এসে নবাবপুর টাওয়ার থেকে একটু সামনে আসলে কিন্তু আপনারা সোনালী ব্যাংক পেয়ে যাবেন। সোনালী ব্যাংকের ঠিক অপোজিট পাশেই কিন্তু বাতিঘর জেনারেটর রয়েছে, জালালউদ্দিন টাওয়ারের 2য় তলায় আমাদের এই শোরুমটি। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের যদি চিনতে সমস্যা হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।